হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আমি আল্লাহর মতো অনেক ভালো আছি। তো আমরা আজকে দেখব কীভাবে অ্যান্ড্রয়েড ফোনে সুন্দর সাউন্ড কোয়ালিটি পাবেন। সব ফোনেই সব অ্যান্ড্রয়েড ফোনগুলোতেই ভালো সাউন্ড থাকে মোটামুটি। তো সবগুলো কাস্টমাইজের বিষয়। তো ভালো খারাপ মিশিয়েই থাকে, কিছু থাকে ম্যানুয়ালি করা থাকে যেগুলা, আবার স্টকে থাকে যেগুলা। তো আমরা সেগুলো যদি আমাদের পছন্দ না হয় নিজেদের মতো ম্যানুয়ালি সেটিং করে নিতে পারি। সো আমরা আজকে দেখব যে কোন বিষয়টা খেয়াল করলে সাউন্ড কোয়ালিটিটা ভালো হয়। এখানে আমরা অবশ্য এখানে অনেক সুন্দর একটা সেটিং করা আছে। এটা মোটামুটি সবারই ভালো লাগার কথা। আমি সেটিংসে গান শুনি। তো এখানে কথা হচ্ছে, আমরা সবসময় মনে করি যে বেসটা বাড়াই দিলে মনে হয় অনেক সুন্দর শোনা যায় হেডফোনের গান, অথবা এখানে যেগুলো ইফেক্ট থাকে ইফেক্টগুলো কানে অনেক সুন্দর শোনে। আসলে ওটা ভুল ধারণা আমার মনে হয়, কারণ বেস বাড়াই দিলে আপনার কানে যে চাপ পড়ে ওই চাপে আপনি হেডফোনে খুব সুন্দর গান ক্লিয়ারভাবে শুনতে পারবেন। সেজন্য চাই এখানে আমরা আছে ডিপি আছে 60, এটা বাড়িয়ে দেবো, যত সম্ভব হাফের একটু উপরে রাখবো। আর এখানে 230 হার্টজের যেটা আছে সেটা নিচে রাখবো, মানে কণ্ঠ যেটা মোটা করে, ভোকাল মোটা করার জন্য এটা। তারপর অ্যাটলিস্ট লাস্টের দিকে যেটা আছে এটা হচ্ছে 14K। তো ওটা অনেক অনেক ম্যানুয়ালি অনেক আলাদা আলাদা থাকে, তো সেটা আমাদের বিষয়। 4K একটা আছে। তো এইটা যত বাড়াবেন তত আপনার ভয়েসের এটা বাড়বে। তো আপনার সবসময় একটা জিনিস খেয়াল রাখবেন যে কোনো সময় ইকুয়ালাইজারটা হাই করবেন না। হাই যদি করেন একটা লিমিটে রাখবেন, দেখা যাচ্ছে এমন একটা লিমিটে রাখলেন আপনাদের কানের উপরে প্রভাব পড়লো না। যদি বেশি প্রভাব পড়ে তাহলে বুঝবেন যে আপনার তখন একটা সাউন্ডের একটা সীমা আছে, যেগুলো পরে গিয়ে 45 ডেসিমেলের পরে গিয়ে আপনার সাউন্ড অলরেডি সব কিছু শোনাবে, নয়েজ শোনাবে, আপনি ক্লিয়ারলি শুনতে পারবেন। তো সেই সাউন্ড 40-45 ডেসিমেলের নিচে রাখবেন, এরকম টাইপের। অবশ্য সাউন্ড অত আস্তে শুনলেও ভালোও লাগে না, তো এখানে কমায় রাখবেন। আর বেসটা অফ করে রাখবেন, আর সারাউন্ড সাউন্ডটা একটু বাড়াই রাখবেন যাতে 3D সাউন্ড ফিল হয়। তো আমি সাউন্ডের জন্য এই বলবো। আর যত সম্ভব চেষ্টা করবেন যে বেস বুস্ট এগুলো যেন কমাই রাখে, তাহলে অনেক ভালো সাউন্ড কোয়ালিটি অনেক ভালো পাবে। আর ইফেক্টগুলোও আপনি স্কিপ করবেন। তো গান শুনুন, যেমন আমার এই সেটিংসের গান। হেডফোনে হয় আপনারা কত কোয়ালিটি সুন্দর শুনতে পারবেন না। আশা করি এভাবে এই দিকগুলো খেয়াল রাখলে আপনাদের অনেক সুন্দর সাউন্ড কোয়ালিটি পাবেন। আসসালামু আলাইকুম। আশা করি ভালো থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমাদের সাবস্ক্রাইব করবেন।